আমরা এই যে ছায়া আসলে ওই পাশে রাস্তা লাগবে আপনার এই তো হেড দিয়ে পাশে আরো দুটা বেজ আছে রাস্তা এমনি করা লাগবে তিন টন প্লাস হবে এটা মাঝখানে যেটা আছে মাঝের এটা না মাঝের এটা আছে আর ডানে থেকে ব্রাভো দিয়েছি ধন্যবাদ এই বিল দিয়ে হবে আমার তো রিভার্সটা বেশি করতে হবে সব কাজই করতে হবে সাথে কিছু করতে হবে একদম এই যে মাথায় আপনার ম্যাক্সিমাম মনে হয় 3 টন করতে পারবেন আপনি এখন থেকে আর আপনাদের কোনো মালামাল অবস্থায় নাই স্টোরে স্টোর থেকে আমার কাছে রিকোজিশন আসবে মালামাল আছে কিনা না আছে স্টোরে আছে কোনো ফল্ট হয় সেক্ষেত্রে চার্জ দিতে হবে আমাদের যা আছে আমাদের যে অপারেটর আছে উনি ভেরিফাইড কিনা উনি আমাদের খাওয়া ব্যবস্থা আমি আরেকটা জেনারেটর যদি একদম করে আপনাদের একদম টপে কত